জানা মে কোন বলে আহে, কি জানা মে কোন, কি জানা মে কোন বলে আহে, জানা মে কোন। নামে মোমিন বিচ মসীতা, নামে বিচ কুফর দি হরিতা, নামে পাকা বিচ পলিতা, নামে পাকা বিচ পলিতা, নামে মূসা না ফিরআউন, কি জানা মে কোন বলে আহে, কি জানা পঙ্গানা বিচ শরাব, না নামে অন্দর বেদ কিতাব, না পঙ্গানা বিচ শরাব, না বিচরে মস্ত খরাব, না বিচ জাগ না বিচ সোন, এ জানা মে কোন বলে আহে, এ জানা মে কোন, না বিচ শাদি না গম না কি, না বিচ শাদি না গম না কি, না মে বিচ পলিতে পাকি, না মে আবি না মে আবি, না মে খাকি না মে আবি, না মে খাকি না মে আতিশ না মে পোড়, কি জানা মে কোন বলে আহে, কি জানা মে কোন বলে আহে, বলে আহে, কি জানা মে কোন। না মে আরবি না মে লাহোরি, না মে আরবি না মে লাহোরি, না মে হিন্দি শহর নগরি, না মে আরবি না মে লাহোরি, না মে হিন্দি শহর নগরি, না হিন্দু না তর্ক বিশারি, না হিন্দু না তর্ক বিশারি, বিচ চন্দোবন, ই জানা মে কোন বলে আহে, ই জানা মে কোন। না মে পেট মজব
ਵਿੱਚ ਮਸੀਤਾਨਾ ਮੈਂ ਮੋਮਿਨ ਵਿੱਚ ਮਸੀਤਾਨਾ ਮੈਂ ਵਿੱਚ ਕੁਫਰ ਦੀਆਂ ਰੀਤਾਨਾ ਮੈਂ ਵਿੱਚ ਕੁਫਰ ਦੀਆਂ ਰੀਤਾਨਾ ਮੈਂ ਪਾਕਾਂ ਵਿੱਚ ਪਲੀਤਾਨਾ ਮੈਂ ਮੂਸਾ ਨਾ ਫਿਰ ਉਹ ਕੀ ਜਾਣਾ ਮੈਂ ਕੌਣ ਬੁਲਿਆ ਕੀ ਜਾਣਾ ਮੈਂ ਕੌਣ ਬੇਹੱਦ ਰਮਜ਼ਾਨ ਦੱਸਦਾ ਮੇਰਾ ਢੋਲਣ ਮਾਹੀ ਬੇਹੱਦ ਰਮਜ਼ਾਨ ਦੱਸਦਾ ਮੇਰਾ ਢੋਲਣ ਮਾਹੀ ਇਸ ਜੋਗੀ ਦੇ ਨੈਣ ਕਟੋਰੇ ਬਾਜ਼ਾਂ ਵਾਂਗੂੰ ਲੈਂਦਾ ਦੌੜੇ ਸੁੱਖ ਡਿੱਠੀਆਂ ਦੁੱਖ ਜਾਵਣ ਚੋਰੇ ਕੀ ਜਾਣਾ ਮੈਂ ਕੌਣ ਬੁਲਿਆ ਕੀ ਜਾਣਾ ਮੈਂ ਕੌਣ ਆਪੇ ਲਾਇਆ ਕੁੰਡੀਆਂ ਆਪੇ ਖਿੱਚ ਨਹੀਂ ਡੋਰ ਅਰਸ਼ ਫਰਸ਼ ਤੇ ਬਾਂਗਾਂ ਮਿਲੀਆਂ ਮੱਕੇ ਪੈ ਗਏ ਸ਼ੋਰ ਡੋਲੀ ਪਾਲ ਛਿੱਲੇ ਖੇੜੇ ਨਾ ਕੁਝ ਉਜ਼ਰ ਨਾ ਜ਼ੋਰ ਮੁੱਲੇ ਸ਼ਾਹ ਸਮਰਨਾ ਨਾਈ ਗੌਰ ਪਿਆ ਕੋਈ ਹੋਰ ਬੁਲਿਆ ਕੀ ਜਾਣਾ ਮੈਂ ਕੌਣ ਬੁਲਿਆ ਕੀ